মর্নিং বন্ধুরা। তো ঘুম থেকে উঠেই প্রথমে যে কাজটা আমি করি ফ্রেশ হওয়ার পরে সেটা হলো জল খাওয়া। তো জল খেয়ে তারপরে আমি আমার নেক্সট কাজে যাই। তো তারপর দেখো আমি চলে আসলাম বিছানা তুলতে। তো আমি মশারিটা ঠিকঠাক করে ভাঁজ করতে পারি না, তাই এরকম পোটলা করে এই একটা বালিশের কাভারের মধ্যে ঢুকিয়ে রাখি, তাহলে জিনিসটা দেখতেও ভালো লাগে এবং ঘরটাকে অগোছালোও হয় না। তারপরে দেখো বিছানাটা তুলে নেবো, আজকে চাদরটা পাল্টে নেব। তো মোটামুটি 3-4 দিন পর পর আমরা বিছানার চাদরগুলো, এই বিছানার চাদরটা পাল্টে নিই। তো এই তলে পাল্টে নিই, তারপর এই বিছানাটা চাদরটা পাল্টে তারপর আমি চলে যাব আমাদের যে আরেকটা বিছানা আছে ওই বিছানার চাদরটা চেঞ্জ করতে। দেখো ওই ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করার পর আমি চলে আসলাম এই ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করার জন্য। তো এটা মাসে ওই একবারে চেঞ্জ করা হয়, কারণ এই বিছানায় কেউ ঘুমায় না রাত্রে, তাই এটা ভাইয়ের বিছানা আর কি। তো ভাই যেহেতু এখন বাইরে থাকে, তো এই বিছানার চাদরটা সেরকম চেঞ্জ করা হয় না, এটা ওই মাসে একদিনই। তো তারপর দেখো মা এখানে কাপড়গুলোকে ভিজিয়ে দিচ্ছে, বিছানার চাদরগুলোকে এখানে ভিজিয়ে দিচ্ছে। তো এখন ভিজিয়ে রাখছে, তো স্নানের আগে তারপর মা এই বিছানার চাদরগুলোকে কেচে দেবে। এইদিকে আমি চলে আসলাম কালকের কাপড়গুলো ভাঁজ করার জন্য। তো কালকে যে কাপড়গুলো আর কি থাকে সেগুলো রাতে আর ভাঁজ করা হয় না, তো দিনের বেলা যেরকম সময় টাইম পাই আর কি, তখন এই কাপড়গুলোকে ভাঁজ করে জায়গা মতো রেখে দিই। তো যেগুলো আলমারিতে তোলা সেগুলো আলমারিতে তুলে রেখে দিই, আর যেগুলো এমনি রোজকার পরার জামা কাপড় সেগুলো এই ড্রয়ারটার মধ্যে ঢুকিয়ে আমি রেখে দিই। তারপরে এর ফাঁকে দেখো আমাদের টিফিনও হয়ে গেছিলো। আজকে টিফিনে ছিল চাউমিন, শুধু পেঁয়াজ দিয়ে চাউমিন করেছিলাম। তো দেখো টিফিন করার পর আমি চলে আসলাম ঘরের সব ফার্নিচারগুলোকে একটু ভালো করে ঝেড়ে নেওয়ার জন্য। তো ঘর ঝাড় দেওয়ার আগে ফার্নিচারগুলোকে এভাবে ঝেড়ে না নিলে রোজ ঝাড়ি, তাও প্রচণ্ড ধুলো পড়ে, তাই আমি প্রত্যেকদিন ঘর ঝাড়ু দেওয়ার আগে ফার্নিচারগুলোকে ভালো করে ঝেড়ে তারপর আমি ঘর ঝাড় দিই। তো এখানে দেখো আমি ঘরগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো চলো আমি ঝাড়টা দিয়ে নিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? চলো। তারপর দেখো আমি স্নান করে চলে আসলাম। স্নান করে চলে এসে এখানে প্রথমে মুখে একটা টোনার অ্যাপ্লাই করে নিলাম। প্রচণ্ড গরম পড়েছে, তাই আর কিছু অ্যাপ্লাই করবো না, টোনারের পরে জাস্ট একটা সানস্ক্রিন অ্যাপ্লাই করে নেব, কারণ আমি যেহেতু এখন জামা কাপড় মেলতে ছাদে যাব, তাই এই টোনারটা অ্যাপ্লাই করে সানস্ক্রিনটা মেখে নেব। সানস্ক্রিন মেখে আমি ছাদে চলে যাব কাপড়গুলো মেলার জন্য। তারপর দেখো আমি ছাদে চলে এসেছি। মা জামা কাপড়গুলো কেচে দিয়েছিল সকালে, যেগুলো ভিজিয়ে রেখেছিল মা। তারপর সেই জামা কাপড়গুলো মেলার জন্য আমি ছাদে চলে এসেছি। এটা মেলে আমি দৌড়ে নিচে চলে যাব, কারণ প্রচণ্ড রোদের তাপ। তো তোমাদের সাথে সকালবেলার থেকে এখনও অবধি আমার সামনাসামনি একটুকু কথা হয়নি। এখন বেজে গেছে দুপুর 2টো, এখন আমরা লাঞ্চ করতে বসবো। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে তারপর লাঞ্চ করতে বসি। তো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে আমাদের লাঞ্চ মেনুতে কী আছে। আজকে প্রচণ্ডই গরম পড়েছে, মানে সূর্য একদম তার তেজ দেখিয়ে দিয়েছে, প্রচণ্ড গরম পড়েছে। তো চলো তাহলে দেখিয়ে দিই আজকে আমাদের লাঞ্চ মেনুতে কী কী আছে। চলো। তো
তো দেখো আজকে আমাদের একদম সিম্পল লাঞ্চ মেনু। এখানে আছে হলো ভাত, এখানে আছে কালকে যে মাছের ডিমের বড়া করা হয়েছিল সেই বড়া কয়েকটা রয়ে গেছে, এখানে রয়েছে হলো আমের চাটনি, তারপরে এখানে আছে হলো কচু ভাজা, এখানে আছে হলো মসুর ডাল, আর কালকে এখানে একটা তরকারি ছিল, এটা অল্প একটু রয়েছে। তো আজকে একদমই সিম্পল লাঞ্চ, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, রান্নাঘরে থাকতে কারোরই সেরকম ভালো লাগে না। তো রাত্রেবেলা দেখা যাবে কি করা যায়। তো চলো খেয়ে নিই, খেয়ে বিকেলবেলা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টিউশন আছে আজকে, টিউশন যাব, কিন্তু রোদ পড়লে তারপর যাবো। এত রোদের মধ্যে টিউশন বেরোতে আমার একদম ইচ্ছা করে না, রোদ পড়বে তারপরেই টিউশন বেরোবো। ঠিক আছে, চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা। তো দেখো এবার গরমে প্রথম লিচু খাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, বসে বসে লিচুটা প্রচণ্ডই মিষ্টি। মা খাচ্ছে ওইদিকে, মাও খাচ্ছে সেই লিচিটা, দেখি মা একটু। লিচুটা সেই সেই, লিচু আমার সব ফেভারিট ফল। গরমের দিনে আম আর লিচু এই দুটো সেই ফেভারিট, সেই। সব থেকে আমি কি খেতে পছন্দ করি না বলো তো? কাঁঠাল। এই জিনিসটা আমি একদমই দেখতে পারি না, অথচ আমাদের কাছে নাই করেও 30-40টার উপরে কাঁঠাল ধরেছে। ঠিক আছে, তো আমাদের একদিন দেখাবো, একদিন পেরে কীভাবে আমরা এঁচড়ের তরকারি করি সেটাও তোমাদের সাথে একদিন শেয়ার করব। ঠিক আছে, কীভাবে কাঁঠালগুলো পারি আমরা গাছ থেকে সেটাও শেয়ার করব। ঠিক আছে, চলো তাহলে খেয়ে নিই, আর তোমাদের সাথে বিকেলবেলা দেখা হচ্ছে। টাটা। গুড ইভিনিং বন্ধুরা। তো তোমরা এখন সবাই কি করছো? নিশ্চয়ই সবাই এখন দিদি নাম্বার ওয়ান দেখছে। আমার যারা মাদের বয়সী বা যারা আমার কাকিমা জেঠিমা আছে তারা সবাই নিশ্চয়ই এখন দিদি নাম্বার ওয়ান দেখছে। আর আমার মতো যারা মেয়ে আছো, কেউ কেউ ঘুরতে বেরিয়েছো, কেউ কেউ টিউশন পড়াতে গেছো। তো আমিও এখন টিউশন যাওয়ার জন্য একদম রেডি। এই দেখো ব্যাগ নিয়ে নিয়েছি, তো ভাবলাম টিউশন যাওয়ার আগে তোমার সাথে একটু গল্প করে যাই। তো প্রচণ্ড গরম, জাস্ট একটা ড্রেসই পরেছি, আমি কিচ্ছু করিনি, মুখে টুখে কিছু লাগাইনি। আর তোমরা এতদিনে বুঝেই গেছো যে আমি একটু সিম্পল থাকতে পছন্দ করি, মানে আমি বেশি একটু সাজতে খুব একটা পছন্দ করি না আমি। এবং গরমের মধ্যে আমি কিছু পরিও না, আমার ভালো লাগে না গরমে, মানে পড়লে মানে অস্বস্তি লাগতে থাকে আমার। তো যাচ্ছি এখন টিউশন, এখন বাজে হলো 5টার মতো, এখন টিউশন যাব। আজকে একটাই আছে, আরও স্টুডেন্ট ছিল কিন্তু ওরা ঘুরতে গেছে গ্যাংটক, তাই আজকে আর করাবো না, আজকে একজনকেই করাবো। তা চলো তাহলে যাই, গিয়ে ক্লাস করিয়ে আসি, তোমাদের সাথে আবার সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। ঠিক আছে, চলো টাটা। দেখো সন্ধ্যেবেলায় চা বানিয়ে নিয়েছি, 1 কাপ লাল চা আর 1 কাপ দুধ চা, কারণ মা দুধ চা খায় না, তাও কালকে জোর করেছিলাম দেখে মা খেয়েছিল। তো মার জন্য 1 কাপ লাল চা এবং আমার জন্য 1 কাপ দুধ চা বানিয়েছি। রোজ চা খাই না, তো ইচ্ছে করলো, তো তাই চলো তাহলে খেয়ে নিই। ঠিক আছে, তোমাদের সাথে সেই আমার লাস্ট কথা হয়েছিল যখন চা খেয়েছিলাম তখন। তারপরে এত গরম পড়েছে, ঘরের মধ্যে একটুকু বসা যাচ্ছিল না। তারপরে আমি আর মা রাস্তায় একটু হাঁটতে গেলাম, আমাদের বাড়ির সামনের রাস্তাটাতেই একটু হাঁটলাম। হেঁটে এসে এতক্ষণ আমাদের বাইরে দেখো বারান্দাতে একটা ফ্যান লাগানো আছে, হ্যাঁ এই ফ্যানের নিচে, এই দেখো বারান্দাতে তোমরা এখানে দেখতে পারবে কিনা অন্ধকার, এখানে একটা ফ্যান লাগানো আছে। এই যে এখানে এতক্ষণ আমি আর মা নিচে একটা চাদর পেতে শুয়েছিলাম, কারণ ঘরের মধ্যে কিছুতেই বসা যাচ্ছে না, এতটাই গরম। তো এতক্ষণ শুয়েছিলাম, তো এখন উঠলাম। তো রাতের জন্য তো কিছু করতে হবে, দুপুরে তো কোনোরকমভাবে চালিয়েছি, তো রাতে তো আর ওরকম দিয়ে চলে না। তো রাত্রে ভাবলাম আজকে লুচি করব। অনেক দিন থেকে লুচি খাওয়া হয় না, অনেক দিন হয়ে গেছে লুচি খাওয়া হয় না, কেন জানি আজকে খুব লুচি খেতে ইচ্ছে করছে। তো বেশি করব না, আমি আর মাই তো অল্প কটা করলেই হয়ে যাবে। চলো তাহলে এখন কটা লুচি করে নিই, আমি মেখে দেবো, আমি মেখে বেলে দেবো, মা হলে ভেজে নেবে, ব্যাস তাহলে তো ফটাফট হয়ে যাবে। তো চলো তাহলে লুচিটা করে নিই, করে তারপর তোমাদের সামনে আবার আসছি। ঠিক আছে, আর করাটাও তোমাদেরকে কিছুটা শেয়ার করবো, যতটা পারবো শেয়ার করবো। ঠিক আছে, চলো তাহলে করে আসি। তো দেখো তোমাদেরকে বললাম যে লুচি বানাবো, কিন্তু ঘরের দেখি ময়দা নেই। তো যাই হোক, তাই বলে কি লুচি খাবো না, আজকে আটা দিয়েই লুচি করবো। এখানেতে অল্প একটু আটা নিয়ে নিলাম, এটুকু তো হয়ে যাবে আমার আর মার, একটু কমিয়েও রাখি, এটুকু হয়ে যাবে। তারপরে এখানে একটু নুন দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দিলাম, এবার একটু তেল দিয়ে দিব।
তেল দিয়ে এটাকে এবার অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। ঠিক আছে, চলো তাহলে মেখে নিই, মেখে তারপর আবার আসছি তোমাদের সামনে। তো দেখো আটাটা ময়াম দেওয়া আমার হয়ে গেছে, এখন ভাজবো না, এখন বাজে হলো 9:20 মতো। তো আমাদের খেতে খেতে ওই রাত্রি 10:30 হয়ে যায়। তো এখন এটা কিছুক্ষণ রেস্টে থাক, তারপরে খাওয়ার আগে গরম গরম ভেজে খেয়ে নেবো, না হলে এখন ভাজলে ঠান্ডা হয়ে যাবে, খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে। আর হলো লুচির সাথে খাওয়ার জন্য এখানে মা করেছে হলো সোয়াবিন আর আলু দিয়ে একটা একদম কষা করে একটা তরকারি, খুব টেস্টি হয় তরকারিটা। তো এটা করেছে, এটা দিয়ে লুচি খাওয়া হবে। তো এটা এখন থাক, এটা ঢেকে রাখি, এটা কিছুক্ষণ এটা রেস্টে থাক, তারপরে খাওয়ার আগে গরম গরম ভেজে নিয়ে এটা ঢেকে রাখি। তো খাওয়ার আগে এটা গরম গরম ভেজে নিয়ে তারপর খেয়ে নেব। তো এখন বেজে গেছে রাত্রে 11টা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। জানি তোমাদের ফ্যান চললে হয়তো কথাটা একটু শুনতে অসুবিধা হয়, তাই আমি একটু জোরে জোরেই কথা বলছি, কিন্তু ফ্যান অফ করে কথা বলা কোনো মতেই সম্ভব না। সেই কারণে আমি ভয়েসগুলো যে ভিডিওতে যেখানে যেখানে ভয়েস দিতে হবে সেই জায়গাগুলো আমি দুপুরেই কমপ্লিট করে রাখি। তো এখন একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে রাত্রে সেরকম স্কিন কেয়ার গরমের দিনে করি না, শুধু একটু অ্যালোভেরা জেল মাখবো, মেখে শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা আর দেরি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল। কালকে ফিরে আসছি নতুন একটি সুন্দর ব্লগের সাথে। ঠিক আছে, চলো টাটা।